এনার্জি সেভিং থাকতেছে, এটা কিন্তু নন ইনভার্টার বাট এনার্জি সেভিংটা হবে খুবই দ্রুত এবং আপনার 4D এয়ার ফ্লোতে আপনার খুব দ্রুত আপনার ঠান্ডাটা হয়ে যাবে, যেমন 5 মিনিটের ভিতরে আপনার রুম কভার করে ফেলবে। আপনার আমার এই 1.5 টনটা দেবে সর্বোচ্চ 180 থেকে 185 স্কোয়ার ফিট একেবারে ইজিলি, এবং 100% কিন্তু কপার কয়েল, ইনভার্টার প্লাস হট এন্ড কুল। এই মডেলটা প্রতি 3 মাস পর পর ক্লিন মোডটা করে দেবেন, ও অটোটা নিজে থেকেই ক্লিন হয়ে যাবে, মানে অটো ক্লিন হয়ে যাবে। ওয়াও। 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে এবং 1 বছরে আপনার থাকতেছে পার্টস ওয়ারেন্টি এবং ফ্রি সার্ভিস থাকতেছে 2 বছর এবং সব সময় হোম সার্ভিস পাবেন। তো দর্শক, আজকে কিন্তু আমরা এসির কালেকশন দেখাবো, অনেক ধরনের কিন্তু এসি আছে, আর আমরা কিন্তু রয়েছে আজকে ডিএন স্টোরে, সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে মামুন ভাই, কেমন আছেন? জি ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই কি এসি আছে আপনার কাছে? জি আমাদের কাছে অনেকগুলো ব্র্যান্ডের নিয়ে এসেছি আমরা এসি। মিয়াকো ব্র্যান্ড আছে, গ্লেজ আছে, গ্রি আছে, হায়ার ব্র্যান্ড আছে। আচ্ছা, সবগুলো ব্র্যান্ডের এসির কালেকশন নিয়ে আসছি আমরা। আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করব ভাইয়া? জি আমরা প্রথমে দিয়ে শুরু করতে চাই আপনার একেবারে যেটা লেটেস্ট আসছে মিয়াকো ব্র্যান্ডের এসি দিয়ে। আচ্ছা, মিয়াকো একেবারে লেটেস্ট। আচ্ছা, একেবারে লেটেস্ট কিন্তু। আর এখানে কিন্তু দেখেন লেখাও আছে ইকো ফ্রেন্ডলি এবং গ্যাস ফ্রেন্ডলি কিন্তু। তারপর হচ্ছে টার্বো কুল আছে, কম্প্রেসার ওয়ারেন্টি আছে, সবকিছুই আছে, সবকিছু কিন্তু জানবো। এর সম্পর্কে বিস্তারিত বলবেন ভাই? জি, এবং সম্পূর্ণ আপনার নতুন নিয়ে আসছে একবারে মিয়াকো। আমরা জানি মিয়াকোর অনেক হিউজ প্রোডাক্ট আছে, ছোটো স্মল অ্যাপ্লায়েন্স আছে, ওরা এখন আপনার এসিও নিয়ে আসছে একেবারে, যেটা এই বছরের ধামাকা আপনার অফারও থাকবে, প্লাস আপনার লেটেস্ট কিছু ফিচার নিয়ে মিয়াকো ব্র্যান্ড এসি নিয়ে আসছে। আচ্ছা। জি, সেক্ষেত্রে তো আপনার আর 410 গ্যাস থাকতেছে এবং আপনার এনার্জি সেভিং থাকতেছে, এটা কিন্তু নন ইনভার্টার বাট এনার্জি সেভিংটা হবে এবং 4D এয়ার ফ্লোটা পাচ্ছেন আপনি। 4D এয়ার ফ্লো পাচ্ছেন। 4D এয়ার ফ্লোটা এটার মধ্যে আপনার 4টা পাখার মাধ্যমে খুবই দ্রুত, এবং আপনার 4D এয়ার ফ্লোতে আপনার খুব দ্রুত আপনার ঠান্ডাটা হয়ে যাবে, যেমন 5 মিনিটের ভিতরে আপনার রুম কভার করে ফেলবে। আপনার 5 মিনিটে আপনার কভার করে ফেলবে। এটা কত টন ভাই? এটা হবে মিয়াকোর হবে 1 টন হবে, 1.5 টন হবে, 2 টন হবে। উপরেরটা আছে 2 টন, আচ্ছা, মাঝখানেরটা আপনার হবে 1.5 টন, নিচেরটা হবে 1 টনের এসি। 1 টনের এসি। আচ্ছা, ওকে। তো এই যে মিয়াকোর এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই? জি, মিয়াকোর আমরা 2 টন এসির প্রাইস দিচ্ছি অনলি আপনার 62,500 টাকা মাত্র। 2 টন মাত্র 62,500 টাকা। মাত্র 62,500 টাকা 2 টন। দেখেন অসাধারণ, এটা একবার ফিক্সড প্রাইস, একেবারে ফিক্সড প্রাইস। তারপরও কাস্টমার যারা শোরুমে আসবে, আমাদের ভিজিট করবে, তাদের জন্য আমাদের কিছু অফার থাকবে। লোকেশনটা একটু বলে দিবেন ভাই? শোরুমের লোকেশন হলো আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স লিমিটেড, শপ নাম্বার 21, 22, 23 এবং 1, 2 নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে। তো 1.5 টনের এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? 1.5 টনের আমরা প্রাইস দিচ্ছি, আপনার রেগুলার প্রাইস আছে দেখেন আপনার 68,200 টাকা। আমরা 68,200 টাকা না, এখানে অফার প্রাইস 10% দিয়ে 61,380 টাকা। আমরা 61,380 টাকায় দিচ্ছি না, আমরা দিচ্ছি মাত্র 55,500 টাকায়। মাত্র 55,500 টাকা 1.5 টন। আচ্ছা, পাশাপাশি 1 টন আছে। 1 টনের প্রাইস আছে আপনার 51,400 টাকা। 10% অফ দিয়ে আমরা দিচ্ছি মাত্র 46,200 টাকাও না, আমরা দিব এটা মাত্র 42,500 টাকায়। 42,500 টাকায় ধামাকা অফার দিয়ে দেব। 1 টনটা কত স্কয়ার ফিট কভার করতে পারবে? 1 টনটা স্কয়ার ফিট কভার করবে আপনার, যেহেতু আমরা 1 টন এসিটায় আপনার 110 থেকে 130 এর মধ্যে থাকতে হবে। আর 1.5 টনটা যেহেতু আপনার এটা 4D এয়ার ফ্লো আছে প্লাস টার্বোকুল আছে, সেক্ষেত্রে আপনি কভারটা আরও বেশি দিবে। যেমন 1.5 টনে সাধারণত অনেকে মনে করে 150 থেকে 160, না, আমার এই 1.5 টনটা দেবে সর্বোচ্চ 180 থেকে 185 স্কয়ার ফিট। আচ্ছা, ওকে। তো প্রাইসগুলো জানলাম, পাশাপাশি কিন্তু দেখেন গ্রিও আছে এখানে। জি, গ্রি ব্র্যান্ডের বলা লাগে না, আপনার কাস্টমার সবাই জানে গ্রি তো গ্রিই, এবং বাংলাদেশের ওয়ার্ল্ডের না, বাংলাদেশের নাম্বার 1 এসি হলো এখন গ্রি নাম্বার 1। আচ্ছা, দেখেন নতুন একটা মডেল আসছে গ্রিয়ের, এটা কিন্তু ওয়াইফাই ইনভার্টার সিস্টেম। আচ্ছা, এটার সম্পর্কে একটু বলেন ভাইয়া? জি, এটা ওয়াইফাই ইনভার্টার প্লাস আপনার সবথেকে আপনার ইজিলি ভাবে ইউজ করা যাবে। এসি কিন্তু কিছুদিন পর ওয়াশ করতে হয়। আচ্ছা, সেক্ষেত্রে আপনার এটা যেটা আপনার 1 টন ব্র্যান্ড, 1.5 টন নেন, 2 টন নেন, যেটাই নেন না কেন, একেবারে ইজিলি ভাবে আপনি ক্লিন করতে পারবেন। আলাদা কোনো টেকনিশিয়ান আপনার করতে হবে না। এখন দেখেন একেবারে ইজিলি, এবং 100% কিন্তু কপার কয়েল। 100% কপার কয়েল। আচ্ছা, ওকে। এটা আপনার সেম ফিচারের, সেম মডেলের, সেম ডিজাইনের আপনার 1 টন পাবেন, 2 টন পাবেন, 1.5 টন, তিনটাই আপনি সাইজ পাচ্ছেন। এটা কিন্তু ইনভার্টার সিস্টেম। জি, আচ্ছা, এখানে ওয়াইফাই লেখা আছে। এটা ওয়াইফাই এটা আপনার মোবাইলের মাধ্যমে একটা অ্যাপস নামিয়ে তারপর আপনি মোবাইল দিয়ে চালানো যাবে, মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। পুরো এসিটাকে আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, ওকে। গ্রিয়ের এই মডেলটার প্রাইস কত ভাইয়া? এই মডেলটার প্রাইস আছে আপনার রেগুলার প্রাইস আছে এখন আপনার 68,390 টাকা। আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 55,000 টাকা। কত টন? এটা 1 টন।
1.5 টন 2 টন হবে 1.5 টনটা পড়বে আপনার রেগুলার প্রাইস আছে আপনার 73,380 টাকা। আচ্ছা। আমরা অফার প্রাইস দিয়ে করে দিব আপনার মাত্র 65,900 টাকায়। আচ্ছা আচ্ছা। এবং 2 টনটা আছে 2 টনটার প্রাইস আছে রেগুলার 93,290 টাকা, আমরা অফার প্রাইস করে দিব আপনার মাত্র 82,000 টাকায়। আচ্ছা। এবং আপনার যেটা 1.5 টনের নন ইনভার্টার একটা প্রাইস আছে আপনার 78,390, ডিসকাউন্ট অফার দিয়ে 70,551 টাকা না, আপনি এখন পাচ্ছেন 1.5 টনটা 68,500 টাকায়। 68,500 মানে আরো 2,000 টাকা কিন্তু ডিসকাউন্ট। এবং এর ভিতরে আপনার কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন এবং ফিটিংটাও কিন্তু আমরা ফ্রি করে দেব। আচ্ছা, হোম ডেলিভারি এবং ফ্রি ইনস্টলেশন। শুধু গ্রি এর ক্ষেত্রে না সব এসির ক্ষেত্রে? মিয়াকো নেক, গ্রি নেক, আপনার যে কোনো আপনার আমাদের এখানে যেগুলো হায়ার আছে সবগুলো আপনার ফ্রি হোম ডেলিভারি ঢাকার মধ্যে প্লাস ফ্রি ইনস্টলেশন, এবং ঢাকার বাইরেও কিন্তু ফ্রি ইনস্টলেশন পাচ্ছেন। ঢাকার বাইরেও? হ্যাঁ, ঢাকার বাইরেও ফ্রি ইনস্টলেশনটা পাচ্ছেন, বাট সেই ক্ষেত্রে আপনার হোম ডেলিভারির ক্ষেত্রে চার্জ দিতে হবে। আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি নিলে চার্জ দিতে হবে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা দিতে হবে। ইনস্টলেশন কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন এবং ঢাকার মধ্যে কিন্তু ডেলিভারি এবং ইনস্টলেশন একবারে ফ্রি। গ্রি কিন্তু আমাদের কিন্তু 1 টন 1.5 টন 2 টনও না, কিন্তু আরো কিন্তু এসির কালেকশন আছে। আচ্ছা, আরো আছে। আপনি এগুলো হাউস হোল্ডে ইউজ করবেন প্লাস কমার্শিয়াল ইউজ করতে তো আমার বড় এসি লাগবে, সেক্ষেত্রে আপনার 5 টন হবে, 3 টন হবে, 5 টন হবে, 7 টন হবে, 7.5 টন পর্যন্ত আছে। আচ্ছা, কমার্শিয়াল এসি আপনাদের কাছে আছে, সিলিং টাইপ আছে, স্পিড টাইপ আছে, এবং আরেকটা আছে পোর্টেবল এসি কিন্তু আছে। পোর্টেবল এসি আছে। পোর্টেবল এসি এক রুম থেকে আলাদা অন্য রুমে আপনি ক্যারি করতে পারবেন ইউজের জন্য। আচ্ছা আচ্ছা, পোর্টেবল এসি আছে। ওকে, পোর্টেবল এসিটা হবে 1 টনের। 1 টনের রেগুলার প্রাইস আছে 55,500, আমরা অফার প্রাইস দিব মাত্র 45,500 টাকায়। মাত্র 45,500 1 টনের পোর্টেবল এসিটা। পোর্টেবল এসিটা, জি। আচ্ছা আচ্ছা, পাশাপাশি দেখেন হায়ারও আছে, যারা হায়ার নিতে চান হায়ারও কিন্তু পেয়ে যাবেন এখানে। জি, হায়ারের অনেকগুলো মডেল আছে এবং অনেকগুলো সিস্টেম আছে। আচ্ছা, হায়ারের ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে, টার্বো কুল আছে, হট এন্ড কুল পর্যন্ত আছে। আচ্ছা, হট এন্ড কুলও আছে। হট এন্ড কুল আছে। আপনার যেমন এখন গরমের সময় আপনি ঠান্ডাটা পাচ্ছেন, শীতের সময় কি করবেন? শীতের সময় তখন আপনার এই যেটা আপনার হট এন্ড কুল আছে না, গরম বাতাসটা দিবে, সেক্ষেত্রে আর রুম হিটারের প্রয়োজন হচ্ছে না। আচ্ছা, আমরা একটু নিচ থেকে যাই। দেখেন এই যে এই মডেলটা, এটা কি মডেল? এটা হলো হায়ারের আপনার টার্বো কুল মডেল। টার্বো কুল, আচ্ছা আচ্ছা, ওকে। টার্বো কুল মডেলের আপনার এটা কত টন? এটা হবে 1 টন হবে, এটার 2 টন হবে এবং 1.5 টন, তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন। 1 টন, 1.5 টন, 2 টন। আচ্ছা আচ্ছা, টার্বো কুলের। ওকে, এগুলোর প্রাইস কত? টার্বো কুলের আপনার এখন 1 টনের প্রাইস আছে 47,900 টাকা। আচ্ছা, যারা আপনার ইএমআই তে নেবে 0% ইএমআই তে আপনার 0% ইন্টারেস্টে 6 মান্থ পর্যন্ত পাবেন এই 47,900 টাকায়। আচ্ছা, আর যদি যারা আপনার একেবারে ক্যাশ নিয়ে নেবেন তাদের জন্য আমাদের শোরুমে আসতে হবে, শোরুমে এসে তাদের জন্য একটা ফ্ল্যাট বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, প্রতিটা কাস্টমারের জন্য ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে 1 টন। 1 টন, আর পাশাপাশি 2 টন আছে, এরপরে আছে আপনার 1.5 টনও আছে, 2 টনও আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিন্তু নন ইনভার্টার সিস্টেম এবং নন ইনভার্টার টার্বো কুল। আচ্ছা, হায়ারে কিন্তু ইনভার্টার সিস্টেম আছে। হ্যাঁ, ইনভার্টার সিস্টেম আছে। এটা হলো আপনার ইনভার্টার প্লাস হট এন্ড কুল এই মডেলটা। আচ্ছা, ইনভার্টার প্লাস হট এন্ড কুল, এটা হবে 1.5 টন হবে, 1 টন হবে, 2 টন হবে, তিনটার সাইজ পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে। 1 টন এগুলো প্রাইস কেমন হবে? 1 টন আপনার যেটা হট এন্ড কুল এটার 1.5 টনের প্রাইস আছে আপনার 73,990 টাকা। আচ্ছা, এটা ইএমআই তে নিলে তাদের জন্য 6 মান্থে 0% থাকতেছে, এবং যারা আপনার ক্যাশে নেবেন তাদের জন্য একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে উপরে কিন্তু উপরেরটা হলো উপরেরটা হলো 2 টনের হবে, 2 টনের এটা ইনভার্টার মডেল। আচ্ছা, ইনভার্টার এই মডেলের এবং সেম ডিজাইনের আপনার হবে 1 টন, 1.5 টন, 2 টন, তিনটাই সাইজ পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এবং প্রাইস হবে আপনার 87,490 টাকা। 1 টনের? 2 টনের। 2 টনের। আচ্ছা আচ্ছা, 2 টনের হচ্ছে 87,490 টাকা। 490 টাকা। 1.5 টনের প্রাইস হবে আপনার 71,990 টাকা। অফার প্রাইস দিয়ে মাত্র দিব আমরা 62,000 টাকা। এগুলো হচ্ছে ইনভার্টার সিস্টেম এবং হট এন্ড কুল হবে এই মডেলটা। আচ্ছা, হট এন্ড কুল শুধু এই মডেলটা হবে, উপরেরটা হবে শুধু ইনভার্টার সিস্টেম হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন অনেক ধরনের কিন্তু এসির কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। আসলে এসির জগতে যত নামি দামি ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। অপশন আছে, যেমন হায়ারের আপনার ইনভার্টারে যে এসিটা আছে এটা একটা সুবিধা আছে, আপনার এসি কিন্তু আমাদের কিছুদিন পর পর ওয়াশ করতে হয়। আচ্ছা, বাট এই রিমোটের একটা অপশন পাবেন, এই রিমোটের অপশনে আপনার ইনভার্টার যেটা ইনভার্টার, আচ্ছা, এটাতে আপনার একটা ক্লিন মোড আছে। এই ক্লিন মোডটা করে দিবেন। এই ক্লিন মোডটা করে দিলে আপনার প্রতি 3 মাস পর পর ক্লিন মোডটা করে দিবেন, ও অটোটা নিজে থেকে ক্লিন হয়ে যাবে, মানে অটো ক্লিন হয়ে যাবে। ওয়াও, মানে হায়ারের ইনভার্টার যে এসিটা আছে এটা কিন্তু আপনারা অটো ক্লিন অপশন পেয়ে যাবেন। 3 মাস পর পর অটো ক্লিন করে দিলে আপনার আলাদা আপনার টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার টাকা লাগবে না তাদের জন্য ওয়াশ করার জন্য, এবং অটো ক্লিন হয়ে যাবে। আচ্ছা, তো সবগুলো তো জানলাম ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন সবগুলোর সাথে? যে এগুলো দিচ্ছি আমরা, যেগুলো আপনার ইনভার্টারের মডেলগুলো থাকতেছে ওগুলো কম্প্রেসার থাকতেছে 10 বছরের গ্যারান্টি। আচ্ছা, 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, এবং 1 বছরে আপনার থাকতেছে পার্টস ওয়ারেন্টি, এবং ফ্রি সার্ভিস থাকতেছে 2 বছর, এবং সব সময় হোম সার্ভিস পাবেন। সব সময় হোম সার্ভিস দিয়ে থাকেন। হায়ারের একটা সুবিধা হলো আপনি হায়ারের কেয়ার লাইনে ফোন দিলে ওরা আপনার বাসায়
বাসায় চলে যাবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা ওকে। এরপরে দেখেন এই যে হায়ার যেগুলো ইনভার্টার টেকনোলজি আছে, ইনভার্টার ছাড়া যেগুলো আছে ওগুলো থাকবে, ওয়ারেন্টি থাকবে, কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে 5 বছর। আচ্ছা 5 বছর প্লাস আপনার হোম সার্ভিস থাকবে আপনার 2 বছর ফ্রি সার্ভিস, প্লাস আপনার পার্টস ওয়ারেন্টি থাকবে 1 বছর। আচ্ছা, যারা অনলাইনে নিবে ভাই কোনো অ্যাডভান্স করে কি নিতে হবে? জি, তারা অ্যাডভান্স করে নিতে পারবে, আমাদের ওইভাবে আপনার সুযোগ আছে, এবং শোরুম ভিজিট করে তাদের নিবে। যারা শোরুম ভিজিট করবে তাদের জন্য কিন্তু ধামাকা অফার থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আমি বলবো অবশ্যই আপনারা তাদের শোরুমটা ভিজিট করে আপনারা নেবেন, তাহলে কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। যার যেটা লাগবে, মিয়াকো আছে, গ্রি আছে, হায়ার আছে, নোভা ব্র্যান্ডেরও কিন্তু আছে এখানে একটা। এই নোভা নোভার 3টা সাইজে পেয়ে যাবেন আপনার 1.5 টন, 2 টন, 1 টন, 1.5 টন, 2 টন, 3টাই সাইজে পেয়ে যাবেন। এখন আমাদের ডিসপ্লে আছে যেটা আপনার 2 টনের দেওয়া আছে, এটা আপনার 72,990, আপনি পাচ্ছেন মাত্র 69,390 টাকার ডিসকাউন্ট না, আমরা এটার প্রাইস রাখবো মাত্র 65,000 টাকা। 65,000 টাকা রাখবো 2 টনেরটা। সেম ডিজাইনের সেম মডেলে আরও আবার 1.5 টন পাবেন, 1 টন পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ওকে। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে এগুলো আপনারা নিতে পারবেন।